হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমি যাচ্ছি আজকে গাড়ির টায়ার চেঞ্জ করতে। আমার টায়ারগুলো হন্ডা অ্যামেজের প্রায় 5 বছর হতে চললো, 4.5 বছর, 31,000 কিলোমিটার চলে গেছে। আর বেশ অনেকটাই ভ্যারেন্টের হয়েছে। এটা স্টক টায়ার যেগুলো কোম্পানি থেকে আসে, ব্রিজস্টোনের, হয়তো অত ভালো কোয়ালিটির না। বাট একটা জিনিস বলবো, এই 31,000 কিলোমিটার 4.5 বছরে আমার একবারও পাংচার হয়নি টায়ার। মেনলি সিটি রোডসের মধ্যে চালিয়েছি 2-4 বার, 200-250-300 কিলোমিটার শান্তিনিকেতন, মন্দারমণি, তাজপুর এইসব জায়গায় গেছি। কিন্তু হ্যাঁ, মানে আমি গাড়ি টিপিক্যালি ওভারলোড করি না। কখনো কোথাও গেলে 4 জন, কখনো 5 জন। আর টায়ার নিয়ে লাস্ট 3-4 দিন অনেক রিসার্চ করলাম ইউটিউবে, বিভিন্ন জায়গায়। তো যা বুঝলাম, মোটামুটি 2-3টে টায়ার ভেবে রেখেছিলাম, বাট আপাতত ইচ্ছা আছে ইয়োকোহামা আর্থ 1 ওইটা লাগাবো। সাইজ চেঞ্জ করবো না, 14 ইঞ্চি রাখবো। আর যেহেতু আমি সাউথ কলকাতায় থাকি, আমাদের নিয়ারেস্ট টায়ারের হাব বলতে গেলে ভবানীপুরে। সো আমি যাচ্ছি এখন ভবানীপুরে। আর ওখানে গিয়ে একবার তোমাদের দেখাবো আমার কারেন্ট টায়ার কন্ডিশন, কি করে বুঝলাম যে টায়ারটা চেঞ্জ করতে হবে। অবভিয়াসলি আমি রিসেন্টলি 1 মাস আগে যখন সার্ভিসিংয়ে নিয়ে গেছিলাম, তখন সার্ভিস সেন্টার, হন্ডার সার্ভিস সেন্টার থেকে ওরা বললো যে টায়ারের কন্ডিশনটা ভালো না, চেঞ্জ করে নিতে। আর 10 দিন 10-এর মধ্যে আমি একটা 200-250 কিলোমিটারের ট্রিপে বেরোবো, তো সেটার ভিডিও আলাদা করে আসবে। বাট অলরেডি বর্ষা, তার মধ্যে টায়ারের হাল ভালো না থাকলে এটা একটা রিস্ক। তো ওই জন্যই টায়ার চেঞ্জ করার এই ডিসিশনটা। সো একবার ওখানে গিয়ে দেখাবো টায়ারের কি কন্ডিশন, কি টায়ার ফাইনালি নিলাম, কত দাম পড়লো, আর টোটাল খরচা। সো स्टे ट्यून्ड, ये वीडियोটা इन्फॉर्मेटिव होते चलेगा। हाँ, ये चारों चेंज करेंगे। 175 ही है ना ये? 175, 65 और 40। हाँ, ठीक है। सो 175, 65 আর 14 ইজ দ্য টায়ার যেটা আমি চেঞ্জ করব। সো আমি এখন এসেছি ভবানীপুরে, হোমল্যান্ড, মার্লিন হোমল্যান্ড, আর তার উল্টো দিকে এখানে প্রচুর দোকান। আমি এই দোকানটা এসেছি যেটা ইয়েলো সেকশন করা। আর ফাইনালি দেখাবো তোমাদের কি টায়ার আর কি দামে নিচ্ছি। যেমন তোমাদের বললাম, এই সামনে হচ্ছে মার্লিন হোমল্যান্ড, এইদিকে এজেসি বোস রোড, আর এইদিকে হচ্ছে রাসবিহারির দিকে চলে যাচ্ছি। আর এইখানে হচ্ছে ইন্ডো রেডিয়াল ক্লাব। এই দুদিকেই ভবানীপুরে দুদিকে। আমি ওই দিক থেকে কয়েকদিন আগে আমার বুলেটের, এনফিল্ডের টায়ার চেঞ্জ করেছিলাম, আর এখান থেকে আমি এখন গাড়ির টায়ার চেঞ্জ করছি। সো সাউথ কলকাতার মধ্যে বেশ মোটামুটি রিলায়েবল প্লেস। ওদের কাছে প্রচুর টায়ারের অপশান রয়েছে। আমার গাড়ির এখানে কাজ হচ্ছে, এইখানে। আর 4টে টায়ার চেঞ্জ হবে। এছাড়া চেঞ্জ হবে, এছাড়া হুইল ব্যালেন্সিং আর হুইল অ্যালাইনমেন্টের কাজ হবে। একবার টায়ারগুলোও দেখিয়ে দিই, পুরো ফ্ল্যাট হয়ে গেছে। আর এই গুটিগুলো, এই যে এখানে টায়ারটা বার করলে ভালো করে বোঝাতে পারবো। সো একদম টাইম হয়ে গেছে চেঞ্জ করার। সো আমি যে টায়ারটা লাগাচ্ছি সেটা হচ্ছে ইয়োকোহামা আর্থ 1। এই টায়ারগুলো এসে গেছে। আর এছাড়া আমি দোকানে দেখাবো বাকি কী কী টায়ারের অপশান আছে, সেগুলোর কী দাম। তো এই টায়ারটা আমি লাগাচ্ছি ইয়োকোহামা আর্থ 1, 175, 65 আর 14। আর এখানে একটা জিনিস দেখে নিই, যে এটার ম্যানুফ্যাকচারিংটা দেখলে বুঝতে পারবো এটা কবে। এটা 28, সো 28-24। মানে হচ্ছে 28 সপ্তাহ, মানে জুলাইয়ের প্রোডাকশান। এটা 3 অগস্ট। সো মানে একদম নতুন টায়ার। সো এইটা খুব ইম্পর্টেন্ট দেখা, কারণ যদি 3 মাস পুরনো টায়ার হয় তো সেগুলো না নেওয়াই ভালো। বাট এইটা জাস্ট লাস্ট মান্থ মানে এটা অগস্ট সবে শুরু হয়েছে, 3 তারিখ আজকে। সো এটা একদম রিসেন্ট প্রোডাকশান। সো একদম নতুন টায়ার তৈরি দিয়েছে। এখানে এই শপ, তার পাশে এই সেন্টারে টায়ারগুলো লাগানো হচ্ছে খুলে। তো
এই জিমের মধ্যে মেশিন দিয়ে নতুন টায়ার লাগানো হচ্ছে। এটা অন্য কোনো কাস্টমারের, এটা সিএট আছে না, সিএট আছে, এটা অন্য কোনো কাস্টমারের। আর যেটা আমার টায়ারের কাজ হচ্ছে। আমি একবার আমার টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিই, কেন চেঞ্জ করলাম, কী স্টেজে চেঞ্জ করলাম। তো এই হচ্ছে টায়ার, তো প্রিটি ফ্ল্যাট হয়ে গেছিলো। তো এইখানে দেখো অলরেডি, জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়, অন্ধকারের জন্য হয়তো বোঝা যাচ্ছে না, ক্র্যাক আসতে আরম্ভ করে দিয়েছিল অলরেডি। আর গুটিগুলো অনেক ফ্ল্যাট হয়ে গেছিলো। এই যে গুটিগুলো, এগুলো ফ্ল্যাট হয়ে গেছিলো। ভার্সেস তোমাকে যদি নতুন টায়ারে দেখাই, তাহলে নতুন টায়ারে বুঝতে পারবে গুটিগুলো কত ডিপে রয়েছে। হ্যাঁ, এখানে গুটিগুলো কোথায় রয়েছে, এগুলো যে ভেতরে তোমার ইয়েগুলো থাকে না, ইন্ডিকেটারটা, এই যে এই মিডলের এই রেঞ্জটা, এটা কতটা ভেতরে ঢোকানো, ভার্সেস আমার টায়ারে যেটা একদমই ফ্ল্যাট হয়ে গেছে। এই যে প্লাস আর একটা ইন্ডিকেটার, যে টায়ার কিছু কিছু জায়গা থেকে হালকা হালকা ক্র্যাক চলে এসেছিলো। আর এটা অলরেডি যেটা বললাম যে বর্ষাকাল, আর আমি রিসেন্টলি একটা ট্রিপ করব পাহাড়ের দিকে, সো সেফটির কথা মাথায় রেখে এই টায়ার 4টেই চেঞ্জ করা। এইখানে আমার গাড়ি, আর এইখানে ব্যালেন্সিং আর অ্যালাইনমেন্টের কাজটা হয় পাশে, কম্পিউটারাইজ। জিরো চলে এসছে, তার মানে এখানে একটা গাড়ির অ্যালাইনমেন্টের কাজ চলছে। 10 মিনিটে সব হয়ে গেল। দুটো টায়ার তো হয়ে গেছে, আর দুটো আনতে গেছে ওরা। সো একটা দেখালাম 28 সপ্তাহ, একটা 29 সপ্তাহ, মানে অগাস্টেই, মানে লাস্ট 2-1 দিনে হয়তো ম্যানুফ্যাকচার হয়েছে। আর দুটো টায়ার এখানে লেগেই যাচ্ছে, আর ওই দিকে আরও দুটো টায়ার লাগবে। তো সুপার ফাস্ট কাজ, ফটাফট টায়ার আসলো, টায়ার খোলা হলো, টায়ার লাগানো হলো, তারপর ব্যালেন্সিং করা হলো। 4টে টায়ার লাগানোর পর গাড়িটা একেবারে গিয়ে অ্যালাইনমেন্ট করা হবে। সো অনেক লোক এখানে কাজ করার জন্য। আর তোমাদের বাকি জিনিসগুলোও দেখাবো, যে অন্যান্য টায়ারগুলোর কী দাম পড়ছে। ইয়োকোহামা আর্থ 1 আমি এক্ষুনি দেখলাম অ্যামাজনে, যে স্পেসিফিকেশন আমি দিয়েছি 5,500 টাকা একটা টায়ারের দাম। তোমাদের ভিডিওর শেষে বলবো যে এক্স্যাক্টলি কত আমার পড়লো ইচ টায়ার, কারণ আমি 4টে টায়ার চেঞ্জ করছি, নেগোসিয়েশন এখনও চলছে। আর তার সাথে রয়েছে হুইল ব্যালেন্সিং আর হুইল অ্যালাইনমেন্ট। আর একটা জিনিস বলি তোমাদের, ওরা প্রত্যেকটা টায়ারে কিন্তু নতুন নজেল লাগিয়ে দিল, মানে পুরো নজেল কিটটা নতুন লাগালো। সো জানি না এটার জন্য আলাদা পয়সা নেবে কিনা, বাট ফাইনালি অবভিয়াসলি যখন বিলটা তৈরি হবে আমি বলবো তোমাদের কী লেগেছে ওতে। বাট দ্যাটস আ গুড থিং। 5 বছর হয়ে গেছে, প্রায় 5 বছর হয়ে গেছে, ডিসেম্বরে 5 বছর হবে, তো 4 মাস বাকি। তো নতুন নজেল লাগিয়ে দিল।
पूजा करवा रहे वो 3 गो और जाते पूजा कर सब पूजा करवाते এখন ব্যালেন্সিংয়ের কাজ আগে হয়েছিল, এখন অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে। তো এইরকম কিছু একটা যন্ত্র লাগানো যেটা খুলে পড়ে গেল। ना बगैर टेप खुले मत लगा, गिर जाएगा। मत लगा, तू मत लगा, हम लगाएगा थोड़े, हम बोला है ना तुमको नहीं लगाने की। হুইল ক্যাপটা সরিয়ে লাগাচ্ছে ওটা। এই মেশিনগুলো চারটি চাকাতেই লাগানো হয়েছে, চাকিয়ে লাগিয়ে এবার একটু আগে পিছু করে গাড়িটাকে ওইখানে একটা কম্পিউটার লাগানো রয়েছে, একবার দেখা যাক দেখতে পাই কিনা। এই যেখানে কম্পিউটারটা লাগানো রয়েছে এইখানে দেখা হচ্ছে অ্যালাইনমেন্টটা সব ঠিকঠাক আছে কিনা। লার্জ অ্যাডজাস্টমেন্ট ইজ রিকোয়ার্ড, তার মানে অবভিয়াসলি আমি কোনোদিন লাস্ট 5 বছর অ্যালাইনমেন্ট করিনি, তো হুইল অ্যালাইনমেন্টের দরকার রয়েছে, সেটাই বললো ওরা সিস্টেমে এলো। দাদা স্টিয়ারিং ঘুরিয়ে ঘুরিয়ে অ্যালাইনমেন্টের কাজটা করছে এখানে। ওখানে স্টিয়ারিংটা ঘোরাচ্ছে আর এখানে অ্যালাইনমেন্টের কাজটা হচ্ছে। जो राइट साइड के है ना सर, यही आउट है आपका, ये जब ग्रीन हो जाएगा तो ओके हो जाएगा। ये जैसा ग्रीन अच्छा। ये भी ऐसा अच्छा, ये वाला। हाँ। और ये क्या राइट के व्हील के लिए है ये वाला? हाँ, আচ্ছা, তো দাদা বলছে যে এই যে এটা পুরো গ্রিন রয়েছে, তার মানে ঠিক এইটা অনেকটাই রেড, একটুখানি গ্রিন, এটা যখন পুরো গ্রিন হয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে। এটা দাদা অ্যাডজাস্ট করছে, ভিতরে গিয়ে অ্যাডজাস্টমেন্ট চলছে গাড়ি। সো এটা একটুখানি বেড়েছে গ্রিনের সেকশনটা, নাম্বারটা উপর নিচে করছে। এই পুরো গ্রিন হয়ে গেছে, তার মানে অ্যালাইনমেন্ট যা এই নিচে থেকে পাইলট দাদা যা অ্যালাইনমেন্ট করেছে সব ঠিক। তো গ্রিন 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 গ্রিন, এখানটায় রেড রয়েছে। हो गया, তো এখানে চলে এসছে রিপোর্ট হুইল অ্যালাইনমেন্ট। তো হুইল অ্যালাইনমেন্টও কমপ্লিট, খুব জোর 3 থেকে 4 মিনিট লাগলো, তার বেশি না। গাড়ির সব কাজ কমপ্লিট, এবার যাব ফাইনাল বিলিং করতে। আর অনেক দিন ধরে আমার গাড়িতে হুইল কাভার্স লাগানো, হয়তো পরের বার অ্যালয়েস লাগাবো। দাদার দোকানে বেশ সুন্দর সুন্দর অ্যালয় দেখেছি, সেটারও দাম জিজ্ঞেস করে নেবো। তো চলো এবার বিলিং ডিপার্টমেন্টে চলি। সো এখন দোকানের ওনারের সাথে কিছু কথা বলে নেব। হ্যালো স্যার, আপনার দোকানের নামটা একবার বলুন। স্যার এটা ইন্ডো রিডেল ক্লাব আছে আর আমরা ভবানীপুরে আছি। তো দাদা আমার এখানে এসেছেন ইনি 4টে টায়ার নিতে জন্য। তো আমাদের কাছে রেঞ্জ ওয়াইজ সব রকমই টায়ার আছে, তো তার মধ্যে গুডিয়ার আছে, সিএড আছে। আমি ইয়োকোহামা নিয়েছি, সো ইয়োকোহামার প্রাইস তো আমি ভিউয়ার্সের লাস্টে বলবো, বাট সেডানের জন্য 165, আমারটা 175 পড়েছে। আপনার সাইজটা 175 65 14 হলো, বাট মোটামুটি বাকি টায়ার আর তাদের কীরকম রেঞ্জ আছে আর কী কী টায়ার আপনারা রাখেন একটু বলুন। ব্র্যান্ড ওয়াইজ আমাদের কাছে সব রকমই টায়ার আছে, মানে গুডিয়ার, সিএট, ব্রিজস্টোন, ইয়োকোহামা, মানে ওয়ার্ল্ডে যত ভালো ভালো ব্র্যান্ড আছে সবই অ্যাভেলেবেল আছে। আপনারা কি মিশেলিনও রাখেন? মিশলিনটা পাওয়া যায়, বাট আপনার সাইজে অ্যাভেলেবেল নেই। আচ্ছা, মিশলিন কিছু পার্টিকুলার সাইজে অ্যাভেলেবেল আছে আপনার। আচ্ছা, তো এখন মোটামুটি কীরকম রেট যাচ্ছে একটু কুইকলি যদি। স্টার্টিং রেঞ্জ যেরকম গুডিয়ার এটা ডুরা প্লাস টায়ার আছে, অ্যাসুরেন্স ডুরা প্লাস আছে, এটা আপনার 4250 টাকা আছে। ওকে। সিএট আছে 4300 আছে। ওকে। আর ইয়োকোহামা যেটা আমরা লাগাচ্ছি
মোটামুটি আপনি বললেন মোটামুটি সব টায়ারই পাওয়া যাবে, আর যেটা আমি লাগালাম ওটা 2 ইয়ার্স ম্যানুফ্যাকচারার্স ওয়ারেন্টি রয়েছে। আপনি যেটা লাগিয়েছেন তার মধ্যে ম্যানুফ্যাকচারিং ডিফেক্টের ওয়ারেন্টি 5 বছর আছে। তার ছাড়া প্রথম 50% গুটি খাওয়ার ভেতরে ধরুন যে কোনো কারণে আপনার টায়ার অনেকবার হয় রাস্তার মধ্যে কোনো পাথর আছে, লোহা আছে, লেগে কেটে যায়, সেটাও ওয়ারেন্টি আছে। ওটা 2 বছরের। হ্যাঁ, কোম্পানি কী করবে, যত টায়ারে গুটি ইউজ করেছেন সে অ্যামাউন্ট আপনার থেকে নিয়ে একটা নতুন টায়ার দিয়ে দেবে। কারণ জিজ্ঞেস করা হবে না কি পাথর লেগেছে, লোহা লেগেছে, you will get a new tire on pro-rata basis. ওকে, সো দাদার দোকানে টায়ার তো রয়েছেই, তোমরা বাকিরা এসে চেক করতে পারো। অ্যাজ আই সেড, ওয়ান স্টপ সলিউশন। এখানে ওয়ারেন্টি রেজিস্ট্রেশনটাও হলো, আমার টায়ারের হুইল অ্যালাইনমেন্ট, ব্যালেন্সিং সব কিছু হয়ে গেছে, কিছু করতে হয়নি, কোথাও দৌড়াদৌড়ি করতে হয়নি, আর অনেক রিসোর্সেস তো বসে থাকতে হয় না, ফাটাফাট কাজ হয়। একটা জিনিস যেটা আমি দেখলাম, এখানে অ্যালয়েসও রয়েছে, আর আমার গাড়িতে তো এখনো হুইল ক্যাপ পরানো রয়েছে। এই অ্যালয়টার একটুখানি বলবেন প্রাইস কি চারখানা? এটা আপনার সাইজে যেটা আছে ওটা 6000 পার পিস আছে। 6000 পার পিস পড়বে। তো মোটামুটি অ্যালয় কিরকম রেঞ্জ থেকে স্টার্ট হয়ে যায়? স্টার্টিং রেঞ্জ হচ্ছে 5500 থেকে, আর উপরে 6400 6500 অবধি আছে। मतलब চারটে রেঞ্জ 22000 থেকে নিয়ে 26000 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো যদি কারোর অ্যালয়ও চেঞ্জ করতে হয়, আই এম শিওর এখানে কিছু রয়েছে, হয়তো মেবি অন্য ডিজাইনও থাকবে আপনাদের কাছে। অনেক অ্যাভেলেবল স্টক আছে, मतलब সব গাড়ির জন্য আলাদা আলাদা ডিজাইন আছে। তো একটা পার্টিকুলার গাড়ির জন্য মিনিমাম 10-12টা ডিজাইন থাকে। ওকে, সো মোটামুটি তোমরা দেখে গেলে এইখানে ভবানীপুর তোমাদের এন্ট্রেন্স হয়ে আগে সবার আগে বললাম যে দ্য বিগেস্ট ল্যান্ডমার্ক ইজ এক্স্যাক্টলি মার্লিন হোমল্যান্ডের অপোজিটে এই জায়গাটা, আর চারিদিকে টায়ার্স দেখে তোমরা বুঝতেই পারবে। সো ডেফিনেটলি ভিজিট করো। আর দ্য লাস্ট থিং যেটা আমি তোমাদের মেনশন করবো ইজ আমার ফাইনাল প্রাইস কত পড়লো উইথ অল দি অ্যাক্সেসরিজ আর দ্য রোড টেস্ট। এই পেছনে এখন আমি বিলিং করব, সো টাইম টু টেল ইউ দ্য ফাইনাল প্রাইস। 5500 করে তোমরা দেখেছিলে অ্যামাজনে, আর এইখানে 5300 করে বলছিল দাদা, যেটা আমি পুশ করিয়ে 5000 করার চেষ্টা করছিলাম, বাট 5200 করে পার টায়ার পড়লো, টোটাল 20800। আর ওর মধ্যে হুইল অ্যালাইনমেন্ট, হুইল ব্যালেন্সিং, নজেল চেঞ্জ সব কিছু করে দিল দাদা। তো 20800। আর যে পুরনো 4টে টায়ার ছিল যেগুলো একদম খারাপ ছিল, সেইখানে একজন ভদ্রলোক ছিলেন, উনি ওই 4টে টায়ার দুটো কিনে নিলেন, 300 টাকা দিলেন আমাকে, 75 টাকা করে পার টায়ার। আমি এনিওয়েজ করতাম কি ওই টায়ারটার, সো ওই পুরনো টায়ারগুলো দিয়ে দিলাম। 20800 থেকে যদি 300 বাদ দিই, 20500 টাকায় আমার এই 4টে টায়ার চেঞ্জ হয়ে গেল উইথ অল দ্য সেটিংসটা। এবার রোড টেস্টিং, আর তারপর বলবো টায়ারগুলো কেমন চলছে আর হাউ ইজ দ্য ফিল। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, রেজিস্ট্রেশন করাতে হয় টায়ার যে কোনো ওয়ারেন্টি পিরিয়ড বা ওয়ারেন্টি অ্যাভেল করার জন্য। তো এইখানে অলরেডি এই দাদা করে দিচ্ছেন। সো মোটামুটি ওয়ান স্টপ সলিউশন এইখানে, মানে সব কিছু এখানেই হয়ে যাবে, কোথাও ছোটাছুটি করতে হবে না। সো বিল হয়ে গেছে আর রেজিস্ট্রেশনটাও এখানে করে দিচ্ছেন। গাড়ি চালিয়ে বাড়ি ফিরলাম, রাস্তায় কিছু কাজ ছিল, সো সিটি রোডস, জ্যাম, ট্রাফিক, গাড্ডা, বর্ষার মধ্যে অনেক বেটার এক্সপিরিয়েন্স, অলমোস্ট কেবিন নয়েজ জিরো বলতে পারি। আর বেশ একটা আলাদা মনে হচ্ছিল, গাড়িটা একটুখানি উঁচু হয়ে রয়েছে, মেবি সেটা ইলিউশন, বাট ডেফিনেটলি রোড গ্রিপ অনেক বেটার ফিল হয়েছে, ব্রেকিং অনেক বেটার ফিল হয়েছে। অফকোর্স একটা নতুন টায়ার লাগালে তো এগুলো ফিল হবেই, বাট কেবিন নয়েজটা একদম রিমার্কেবলি কম। সো এক্ষুনি হয়তো প্রচুর রিভিউ দেওয়ার টাইম নেই বা টাইম নয়, আর একটু বেশি গাড়িটা চালিয়ে তাহলে বুঝতে পারবো যে কীরকম টায়ারগুলো সার্ভিস দিচ্ছে। কিন্তু ওভারঅল বেশ খুশি। তোমরা রেট শুনলে, জাস্ট রেটে একটা ছোট্ট জিনিস বলি, আমি 20,800 বলেছিলাম। অ্যাকচুয়ালি ওরা অ্যালাইনমেন্ট, ব্যালেন্সিং, নতুন ওই কী বলে ওই ইয়েগুলো দিয়ে, আপনার ওই ক্যাপগুলো দিয়ে ওরা নেয় 1100 প্লাস 200 1300 টাকা। সেই 1300 টাকাটা ওরা 700 টাকা অ্যাড করছিল, মানে 20,800 প্লাস 700, যেটাকে আমি আবার অলমোস্ট না করে ফাইনালি 21,000 আমি পে করেছি। বাকি তো তোমরা সব শুনলে। সো আই থিঙ্ক ইট ইজ স্টিল আ গুড ডিল। আর ব্যবহার বেশ ভালো, কালেকশন রয়েছে, ফাস্ট সার্ভিস, আর কি চাই। হোপফুলি এই ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগেছে। আর অ্যাজ অলওয়েজ চাই যে আমার যা এক্সপিরিয়েন্স আমার দৈনন্দিন জীবনে, সেগুলো সবার সাথে একদম ট্রান্সপারেন্টলি শেয়ার করতে।
খুব বেশি এডিটিংয়ে কাজ করতে পারি না, বাট দ্য পারপাসেস যেন ইনফরমেশনটা ঠিকঠাকভাবে ট্রান্সপারেন্টলি লোকের কাছে পৌঁছয়, আর কারুর যদি তাতে হেল্প হয় তাহলে মনে হয় যেন ভিডিওটা করে সার্থক। তোমরা দেখছিলে দ্য বোস ভ্লগস, আমি সায়ন্তন। খুব শিগগিরই দেখা হবে আর একটা ভ্লগ নিয়ে ইন মাই নেক্সট আপকামিং ট্যুর। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট।